মাত্র 39 রুপিজে পেয়ে যাবে দার্জিলিং মোমো, আর 49 রুপিস থেকে পেয়ে যাবে বিভিন্ন রকমের মকটেলস। ফ্রাইড আইটেমস পেয়ে যাবে মাত্র 79 রুপিস থেকে। 2 পিস ফিশ কাটলেট পেয়ে যাবে 109 টাকায়। এইরকম অ্যাফোর্ডেবল স্ন্যাক্স এন্ড কম্বোজ ট্রাই করতে গেছিলাম র্যাপস F9 এ। ফার্স্টেই নিয়ে নিয়েছিলাম মোমোজ, যেটা বাই ওয়ান গেট ওয়ান অফার চলছিল, দাম ছিল 99 রুপিস। সফট জুসি মোমোজ গুলো খেতে বেশ ভালো লাগছিল। এরপর নিয়েছিলাম ফিশ ফ্রাই, এক পিসের দাম ছিল 89 রুপিস, খেতে বেশ টেস্টি। আর নিয়েছিলাম চিকেন পপার্স মাত্র 49 রুপিসে, যেখানে চিকেনের প্রপোর্শন আরেকটু বেটার হতে পারতো, বাট ওভারঅল খেতে খারাপ না। লাস্ট বাট নট দ্য লিস্ট, মকটেলস মেনু থেকে নিয়ে নিয়েছিলাম আমপান্না, দাম ছিল 49 রুপিস, বেশ রিফ্রেশিং। আমরা গেছিলাম র্যাপস F9 এ টালিগঞ্জ আউটলেটে, লোকেশন হচ্ছে টালিগঞ্জ রিজেন্ট পার্কের অপোজিটে। এছাড়াও কলকাতায় র্যাপস F9 এর আরো অনেক আউটলেটস আছে। টাইমিং দুপুর 12টা থেকে রাত 11টা। বাকি ডিটেলস থাকলো ক্যাপশনে।